দাম 300-তে, এভাবে দিন চলে। 5 দিন ধরে বাসাতে সবজি থাকে রান্নাতে, কতদিন মুরগি খাই না। হায়রে মুরগির দাম বাড়ে রে, সবজি তো নসিবে, দাম খালি বাড়তে থাকে। মুরগি দাম বাড়ছে হায়, 150 মুরগি 300 চায়, মুরগি ছাইরা ডিম খাইয়া দিন যায়। মুরগির দাম বাড়ছে হায়, 150 মুরগি 300 চায়, মুরগি ছাইরা ডিম খাইয়া দিন যায়।